কি দিবে এই দুনিয়া? থামুন, স্টপ, চিন্তা করুন, থিঙ্ক ইউরসেলফ। কালকে মরে গেলে কাফনে কাপড় কিনে দেওয়ার লোক অবাক করে যাবে। দুনিয়ার জন্য কোনো কিন্তু তোয়াক্কা করবেন না। আমি শুনি সবারটা, করি নিজেরটা। আমি চিন্তা করি দুনিয়ার মানুষকে খুশি করা লাভ নাই, আমাকে খুশি করতে হবে একজনকে। তিনি কে? আল্লাহ।